সো হে গাইস, শুভ সকাল। সুন্দরটা সকালে সবাইকে সুস্বাগত। ভাই আজকে ব্লগটা কিন্তু শুরু করছি সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে ছাদের উপর থেকে। তা বেসিক্যালি ব্যাপারটা কী হয়েছিল, আগের দিন কিন্তু গেছিলাম সুমনদার বাড়িতে। সুমনদাকে তোমরা তো সবাই জানো, আমাদের বনগাঁ একটা ইউটিউবার, তাদের বাড়ি গেছিলাম। তা সুমনদার বাড়িতে গিয়ে খুব মজা করেছিলাম। তোমরা যারা এখন ব্লগটা দেখোনি তারা ব্লগটা দেখে আসো, মানে আগে এই ব্লগটা দেখে নাও, তারপরে ব্লগটা দেখে আসবা। যারা দেখোনি তারা দেখে আসো। আর তাহলে ব্লগটা আজকে কিন্তু কি হচ্ছে না হচ্ছে আমিও জানি না, কিন্তু ব্লগটা তো পোস্ট করতে হবে না তোমাদের জন্য। তো আজকে ব্লগটা পুরো দেখে থাকো, এনজয় করতে থাকো। আজকে ব্লগে কী কী হচ্ছে না হচ্ছে তোমাদের সাথে সব শেয়ার করবো। তাহলে ব্লগটা দেখতে থাকো, এনজয় করতে থাকো। আর কিন্তু ভাই শীতকালে মানে শীতকাল চলে যাওয়া ভাব, আর গরমকাল পড়ে যাচ্ছে আস্তে আস্তে। আর ব্লগটা এবার থেকে মানে ভালোই আসবে। মানে শীতকালে যেমন বিকেলবেলার দিকে তাড়াতাড়ি সন্ধ্যে হতো, তো ব্লগটা করা হতো না। তাহলে এখন কিন্তু গরমকাল পড়ে গেছে, সুন্দর ব্লগ হবে। তাহলে ব্লগটা দেখতে থাকো, আজকে ব্লগটা দেখতে থাকো, এনজয় করতে থাকো। আর সুন্দর একটা সিনেমাটিক শট থেকে আজকে ব্লগটা শুরু করছি। ওকে। Thousand years later. भाईजान कुछ ज्यादा नहीं हो गया? ফাইনালি কিন্তু দেখতে পাচ্ছ আমি সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি পাড়াতে। এই যাচ্ছে আমার নিনজা কাওয়াসাকি। ফাইনালি বেরিয়ে পড়েছি। আর এই যে দুটো ভাই আমার সাথে দেখা করতে এসেছিল। ভাই তোরা কোথা থেকে এসেছিস ভাই দেখা করতে আমার সাথে? কোথা দেখা করতে এসেছিস আমার সাথে? বেশি ব্যাপারটা কি ভাই, এখন কিন্তু চলে এসেছি আমরা পাড়ার মধ্যে, ঠিক আছে ভাই। সরস্বতী পুজো অনেকদিন আগে চলে গেছে, তার জন্য আমরা এখন এসেছি এখানে কুল চুরি করতে। এই যে কুল গাছটা, তার ছেলেবেলা এসছে একটা বাড়ির লোকেরই কুল গাছ। তা দেন এখন আমরা একটু কুল চুরি করবো, তাহলে দেখতে থাকো, এনজয় করতে পারবো। ওকে। ব্যাপারটা কিছু ভাই, সকালবেলা থেকে কিন্তু ব্লগটা কন্টিনিউ করিনি, তাই এখন বিকেল থেকে ব্লগটা কন্টিনিউ করছি। আর ব্লগটা এখন করছি আমাদের পাড়ার এরিয়ার মধ্যে, মানে পাড়ার মধ্যেই একটা সুন্দর একটা ক্যাফে তৈরি হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। হেবি সুন্দর লাগছে, এক একটার মানে ঘরের এক একটা ছাদ হচ্ছে, দেখতে পাচ্ছ। তাই এখন চলে আসলাম আমাদের এই ক্যাফেটায়। তা আমাদের এই ক্যাফেটা উদ্বোধন হবে 14 তারিখে। তা তোমরা এখানে আসতে পারবা। আর জায়গার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো তোমাদের জন্যে। সব কিছু তোমাদের দেখাচ্ছি এখানে, তোমাদের দেখাচ্ছে যে এই পাশে হচ্ছে তোমাদের রান্না, যেখানে কুকটুক মানে রান্নার খাবার টাবার তৈরি হবে এই পাশে সবাই। আর এই হচ্ছে একটা রুম, একটা মানে রুম না, এগুলো যা হয় মানে এখানে কারা আসে আমাদের মধ্যে, তার সিঙ্গেল বয়াররা আসে না, এখানে আসে হচ্ছে কাপেল লোকেরা আসে এখানে। তা এদের মতো লোকেরা এখানে আসে, যেমন এ একা আর এর গার্লফ্রেন্ড আছে। তা এরা হচ্ছে এখানে আসতে পারবে। আর আমরা কি আর আসতে পারবো? আমাদের যেমন গার্লফ্রেন্ড কিছুই নেই। তাহলে ব্লগটা তোমরা দেখতে থাকো, এনজয় করতে থাকো। এখানে আসলাম তো ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমাদের বললাম। আর জায়গাটার নাম হচ্ছে বনগাঁ শাহপাড়া, একদম বাস স্ট্যান্ড থেকে একদম অল্প একটুখানি, একদম ভিতর পাড়ার মুখের মধ্যেই একদম তোমরা আসতে পারবা, ঘুরতে পারো, খুব সুন্দর। আর আমাদের এখানে আসার আগেই একটা লোক চলে এসছে, এই জায়গা দেখতে পাচ্ছ, ওই যে হনুমান এখানে বসে রয়েছে। এই হচ্ছে ফার্স্ট কি বলে খরিদ্দার, কাস্টমার। Five minutes later.
ব্যাপারটা কি হচ্ছে ভাই, সেখান থেকে কিন্তু অনেকক্ষণ চলে এসেছিলাম, আর এখন কোথায় এসেছি আমি ঠিক জানি না। এই যে ও জানে না, আমিও জানি না। ওখান আমরা সাইকেল নিয়ে বেরিয়ে ঘুরতে ঘুরতে আসলাম। এরকম সুন্দর একটা জায়গা, মাঝখানে এরকম সুন্দর রাস্তা, আর এই পাশে একটা পুকুর, এই পাশে একটা পুকুর, মানে সারা দিকে কিন্তু সব পুকুর পুকুর, মানে এইদিকে চাষ টাস করে সবাই। এরকম জাস্ট সুন্দর একটা লেভেলের জায়গায় আসলাম। জায়গাটা কিন্তু খুব হেভি, খুব সুন্দরই লাগছে। তাই কী বলবো, এই সুন্দর কাছে বলে বেশি সিনেমাটিক শটটা নেওয়া যাবে না, তাও ছোট্ট করে একটা সিনেমাটিক শট দেবো। তাহলে ব্লগটা দেখতে পারো, এনজয় করতে পারবো ছোট্ট একটা সিনেমাটিক শট থেকে। Two thousand years later. भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? সো গাইস, ফাইনালি কিন্তু ভাই অনেকক্ষণ বাড়ি চলে এসেছিলাম, মানে ওটা আস্তে আস্তে অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, আর অনেকক্ষণ আগেই বাড়ি চলে এসেছি। তাহলে এই ভিডিওটা বেশি বড় করছি না, তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। তোমাদের সাথে নতুন ব্লগ ভিডিওতে, তখন তোমরা ভালো সুস্থ টেক কেয়ার, লাভ ইউ অল। আর হ্যাঁ, একটা কথা বলছি, আমি কিন্তু তোমাদের এখন ডেলি ব্লগ দিচ্ছি, তাও মানে প্রতিদিন হচ্ছে না, ডেলি ব্লগ প্রতিদিন হয়, তাও আমি সপ্তাহে কিন্তু 4-5টা করে ব্লগ দেওয়ার চেষ্টা করব। আর সামনে পরীক্ষা বলে এখন সেরকম ব্লগ ডেলি দিতে পারবো না, কিন্তু পরীক্ষাটা শেষ হওয়ার পরে আমি তোমাদের কথা দিচ্ছি ডেলি ব্লগ করার চেষ্টা করবো না, ডেলি ব্লগ দেবো। তাহলে ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে শেষ করছি। আর চ্যানেলে যদি নতুন হয়ে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে দেখো, তোমাদের ছোট্ট ভাইটাকে অনেকটা সাপোর্ট করো। তাহলে ভিডিওটা শেষ করছি, বাই।